हरे कृष्ण, जय श्रील गुरुदेव, जय श्रील प्रभुपाद। सुधी भक्तमंडली, एखन आमी आपनादेर सामने गौर पूर्णिमा, दोल पूर्णिमा एवं होली उत्सव सम्पर्के बोलबो। आमार काछे अनेकेई रिक्वेस्ट करेछेन, जानते चेयेछेन जे गौर पूर्णिमा, दोल पूर्णिमा एवं होली उत्सव सम्पर्के शास्त्रेर आलोके किछु कथा आमादेर सामने तुले धरुन। तो आमी आजके कयेकटा कारण निये आपनादेर सामने आमी आलोचना करब। तो आपनारा ए भिडियोटी प्रथम थेके शुरू करे शेष पर्यन्त मनोयोग सहकारे देखबेन, ताहले एखान थेके आपनी अनेक किछु जानते पारबेन, शिखते पारबेन। तो दोल पूर्णिमार बा होली उत्सव, गौर पूर्णिमार अनेक माहात्म्य रयेछे। तार मध्ये प्रथम कारणटी होच्छे एई दिने भक्तराज प्रह्लाद महाराजके तार पिसि मारार चेष्टा करेछिलेन। आमी विस्तारितभावे बोलि, बैकुंठेर द्वार रक्षक जय एवं विजय शनकादि ऋषिदेर चरणे अपराध करार कारणे तारा असुरत्व प्राप्त हन। এই পৃথিবীতে তারা অসুর রূপে জন্মগ্রহণ করেন। দুই ভাই হিরণ্যক্ষ এবং হিরণ্যকশিপুর, হিরণ্যক্ষ হচ্ছে বড় ভাই আর হিরণ্যকশিপুর হচ্ছে ছোট ভাই। তো অসুরের স্বভাব কী রকম হয় এটা আপনাদের জানাই আছে। তো হিরণ্যক্ষ আবার একবার কী করলেন, পৃথিবীকে ধরে তার কক্ষচ্যুত করে একদম সাগরের মধ্যে নিক্ষেপ করলেন। তখন পৃথিবী ব্যথিত হয়ে, দুঃখিত হয়ে ভগবানের কাছে প্রার্থনা করলেন। ভগবান পৃথিবীর প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তিনি বরাহ রূপ ধারণ করলেন এবং হিরণ্যক্ষের সাথে অনেক যুদ্ধ হলো। যুদ্ধ হওয়ার পরে হিরণ্যক্ষ সেখানে মৃত্যুবরণ করল। তারপরে হিরণ্যকশিপুর ছিল তার ছোট ভাই, সে হিরণ্যকশিপুর চিন্তা করতে লাগলেন যে আমার ভাইকে যিনি মেরেছে তিনি আমার চরম শত্রু, তাই ভগবান তো হিরণ্যকশিপুকে মেরেছে, ভগবান বিষ্ণু হচ্ছে হিরণ্যকশিপুরের শত্রু, তাই বিষ্ণুর সঙ্গে এভাবে শত্রুতা বৃদ্ধি হতে লাগলো। এখন কিভাবে ভগবান বিষ্ণুকে মারা যায় তার জন্য তিনি কঠোর তপস্যা করতে লাগলেন। আর সেই হিরণ্যকশিপুরের সহধর্মিনীর গর্ভে অর্থাৎ কয়াদুর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন প্রহ্লাদ মহারাজ। এই প্রহ্লাদ মহারাজ ছিলেন ভগবান বিষ্ণুর একজন পরম ভক্ত। তো তিনি যেহেতু ভগবান বিষ্ণুর ভক্ত, তাই তিনি সবসময় ভগবান বিষ্ণুর নাম গুণকীর্তন করতেন, ভগবানের নাম জপ করতেন। এটাতে হিরণ্যকশিপুর একদম অসন্তুষ্ট ছিলেন। তিনি বলতেন যে তুমি ওম নমো ভগবতে বাসুদেবায় না বলে ওম নমো ভগবতে হিরণ্যকশিপুরায় নমো বলো। কিন্তু ভক্ত প্রহ্লাদ মহারাজ তার কথা কিছুতেই শুনতেন না। তখন সেই সন্তানকে তিনি মারার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কোনো সময় পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে, হাতির পায়ের নিচে দিয়ে, ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপের বাসা যেখানে আছে সেখানে ফেলে দিয়ে বিষ খাওয়িয়েছিলেন, এভাবে অনেকভাবে তাকে মারার চেষ্টা করা হয়েছে। কিন্তু রাকে হরি মারেকে, যিনি ভগবান যাকে রক্ষা করবেন তাকে মারার শক্তি কারো নেই। শেষ পর্যন্ত কী করলেন, হিরণ্যকশিপুরের একজন বোন ছিল, তার নাম হচ্ছে হোলিকা। এই হোলিকা হিরণ্যকশিপুরকে বললেন যে দাদা তোমার কোনো চিন্তা নেই, আমি ব্রহ্মার থেকে একটা শাড়ি পেয়েছি, বরদান পেয়েছি, এই শাড়ি পরে যদি আমি আগুনে প্রবেশ করি সেই আগুন আমাকে দগ্ধভূত করতে পারবে না। আমি যদি সেই শাড়ি পরে প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করি তাহলে আমার শরীর পুড়ে যাবে না আর প্রহ্লাদ মহারাজ
उड़े जाए। ये प्लान करे प्रहलाद महाराज के से प्लान अनुसारे शाड़ी पड़े कोलर मध्य निये से होलिका की करलें आगुने प्रवेश करलें। और प्रहलाद महाराज चिंता करछे, हे भगवान, हे श्री हरि, जदि आपनी चान तो ये आगुन आमाके दग्ध करुक। एई बोले से भगवान नाम जप करते लागलें। किन्तु ये होलिका जेहेतु तार शक्तिर अपव्यवहार करेछिलो ताई से शक्ति सेखाने कार्यहीन हो गेल। माने दैविक शक्तिर किछु किछु केउ जदि लाभ करे से शक्ति व्यवहारेर किछु विधान आछे। केउ जदि निर्दोष व्यक्तिर उपरे प्रयोग करे, अन्याय काजे व्यवहार करे दैविक शक्ति, ताहले से शक्ति नष्ट हये जाए। ठीक तेमनी भावे जेहेतु तार से बरदान बा दैविक शक्तिर अपव्यवहार करेछिलो ताई से शक्ति नष्ट प्राय हयेछिलो। शेष पर्यन्त होलिका से आगुने दग्धभूत हये से निजे मरे जाए और भक्त प्रहलाद महाराज सेखान थेके बेंचे जाए। से तिथिके अनुसरण करे अनेके होलिकार मूर्ति बनिए सेखाने आगुन लागिए दिए से तिथिर अनुसरण करे। तो एगुलो ग्रामगंजे देखा जाए। एटा हच्छे एकटा कारण आनंद फूर्ति करे, हाँ, भक्तेर विजय। आरेकटी कारण हच्छे एई दिने एक समय भगवान जखन एई मर्त्यलोके कृष्ण लीलाविलास करार जन्य एसेछिलेन वृंदावने, एकदिन कृष्ण माता जशोदाके बोलछेन, मा तुमि देखो ना राधारानी कत सुंदर, हाँ, तार गायेर रंग तप्त कांचनेर मतो, किन्तु आमि देखो ना कालो। एभावे मा जशोदा बोललेन, गोपाल तुमि एकटा काज करो, तुमि आबिर निये रंग निये कि करो राधारानीर मुखेर मध्ये लागिए दाओ, ताहले ताके आर सुंदर देखाबे ना। तो छोट्ट शिशु तो माने छोट्ट बालकेर अभिनय करछे भगवान। तखन ठीक मा जशोदा जेभावे बोलेछे ठीक सेइभावे आबिर निये रंग निये एकदम राधारानीर मुखेर मध्ये लागिए दिलेन। तो सेई तिथिके स्मरण करे भक्तरा आनंदित हन एवं सेई तिथिके अनुसरण करेन। तो एखन आमादेर से आबिर कि करा उचित, जेहेतु कृष्ण राधारानीर मुखे से आबिर रंग दिएछिलेन, एखन आमादेर से आबिर बा रंग राधारानीर हाते मुखे बा कृष्णेर हाते मुखे देवा उचित नय। तो भक्तदेर उचित से आबिर भगवानेर चरणे राधारानीर चरणे अर्पण करा एवं से आबिर तादेर चरणे अर्पण करे सेटा माथाय धारण करा आशीर्वाद स्वरूप। से आशीर्वाद जदि आमरा लाभ करते पारी ताहले आमादेर जीवन धन्य हबे। सेई थेके ऐ आबिर देवार प्रचलन शुरू हयेछे। तो आरेकटी कारण हच्छे जे श्री चैतन्य महाप्रभु এই তিথিতে আবির্ভূত হয়েছিলেন। কৃষ্ণই মহাপ্রভু রূপে কিভাবে আবির্ভূত হলেন? চৈতন্য মঙ্গলে সুন্দরভাবে এর বর্ণনা রয়েছে। শ্রী শ্রীমৎ জয়প্রতাকা স্বামী গুরু মহারাজ সেটার সুন্দরভাবে বিশ্লেষণ করেন। তো আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বলছি, ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগের লীলা শেষ করে চলে যাবেন, ঠিক আগের মুহূর্তে নারদ মুনি বুঝতে পেরেছিলেন যে শীঘ্রই কলিযুগ আগত হচ্ছে, মানুষের সদ্গুণাবলী নষ্ট হয়ে যাচ্ছে। এই কলিযুগের মানুষদের, হ্যাঁ, এই জীবাত্মাদের গতি কি হবে সেটা জানার জন্য তিনি ভগবানের কাছে অর্থাৎ কৃষ্ণের কাছে যাচ্ছিলেন। তখন কৃষ্ণ সত্যভামার প্রাসাদে ছিলেন। সত্যভামার প্রাসাদের পরেই
তিনি রুক্মিণী দেবীর প্রাসাদে যাবেন খবর দিয়েছেন। এদিকে রুক্মিণী দেবীর মন খারাপ, নারদ মুনিও চিন্তা করছে এই কলিযুগের কি অবস্থা হবে। তো ভগবান যখন রুক্মিণী দেবীর প্রাসাদে গেলেন তখন রুক্মিণী দেবীর মন খারাপ। কৃষ্ণ বলছে কি ব্যাপার, কি হয়েছে তোমার, কেউ কি তোমার কথা শুনেনি বা কেউ কি তোমাকে কোনো কটু কথা বলেছে? তখন রুক্মিণী দেবী অভিমান করে রাগ করে বলছে যে ব্রহ্মলোকে ব্রহ্মা কি করে সেটা তুমি জানো, দেবলোকে ইন্দ্র কি করে সেটা তুমি জানো, যমলোকে যমরাজ কি করে সেটা তুমি জানো, তোমার ভক্তের হৃদয়ে কি হচ্ছে সেটা কি তুমি জানো না? রাধারানী জানে। তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। এভাবে কৃষ্ণ বলছে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যে আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তোমার মনে কোনো সময় দুঃখ দেব না। ঠিক সেই সময় নারদ মুনি এসে সেখানে উপস্থিত হয়েছে। নারদ মুনি যখন উপস্থিত হলেন তখন নারদ মুনিরও মন খারাপ। তো ভগবান তখন যেহেতু গৃহস্থর অভিনয় করছিলেন তাই তিনি নারদ মুনিকে গুরু বলে সম্ভাষণ করছেন, হ্যাঁ গুরুদেব আসুন আসুন বসুন। মানে ওই পরিস্থিতিটা যেটা রুক্মিণী দেবীর সাথে কথাবার্তা হচ্ছিল সেই পরিস্থিতিকে সংবরণ করার জন্য এবার নারদ মুনিকে বলছেন গুরুদেব আসুন আসুন বসুন। তার পাদ ধৌত করলেন। এবার নারদ মুনি মন খারাপ করে বলছেন যে হে প্রভু, আপনি এই জগৎ থেকে চলে যাবেন, আপনার অবর্তমানে এই জগৎ জীবের কি হবে, শীঘ্রই কলিযুগ আগত হচ্ছে, তাদের উদ্ধার কিভাবে হবে? তখন ভগবান বললেন যে সমস্যা নেই, আমি আবার আসব, আমার ভক্ত আমাকে ভালোবেসে কি আনন্দ পায়, কিভাবে আমাকে ভালোবাসতে হয় আমি সেটার শিক্ষা দিতে স্বয়ং ভক্ত ভাব নিয়ে আমি আবির্ভূত হব। তাই পরবর্তীকালে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে নবদ্বীপে তিনি আবির্ভূত হয়েছিলেন। আবির্ভূত হয়ে তিনি ছোট্টবেলা থেকেই এই কৃষ্ণ নাম করার শিক্ষা দিয়েছিলেন। তিনি যখন ছোট্ট বালক রূপে জন্মগ্রহণ করেছেন তখন সে চিন্তা করতে লাগলেন যে আমি তো ছোট্ট শিশু, এখন যদি আমি সবাইকে বলি যে তোমরা কৃষ্ণ নাম করো তাহলে অনেকেই ভাববে হয়তো আমাকে ভূতে ধরেছে, না হলে এই এক মাসের শিশু সে তো কথা বলার কথা না। তাই তিনি কি করলেন, একটা উপায় বাইর করলেন, জোরে জোরে কান্না শুরু করলেন। আর যখন জোরে জোরে কান্না করছে তখন সবাই সেই কান্না থামানোর জন্য অনেক চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই সেই শিশুর কান্না থামছে না। শেষ পর্যন্ত একজন মাতাজি সেই শিশুর সামনে যেয়ে যখন বললেন হরে কৃষ্ণ, এই হরে কৃষ্ণ বলার সাথে সাথে সেই শিশুর কান্না থেমে গেল। তো তখন একে অপরের মধ্যে বলাবলি হচ্ছে যে কি এক শিশু জন্মগ্রহণ করেছে, কোনোভাবেই তার কান্না থামে না, কিন্তু তার সামনে হরে কৃষ্ণ বললে তার কান্না থেমে যায়। তাই সেটা দেখার জন্য অনেক দূর থেকে ভক্তরা ছুটে আসতে লাগলেন। এবার সবাই হাতে তালি দিচ্ছে, হরে কৃষ্ণ এভাবে বলছে আর সেই শিশুর কান্না থেমে যাচ্ছে। সবাই এর মাধ্যমে কি হচ্ছে, এই হরে কৃষ্ণ মহামন্ত্র বলছে আর মহাপ্রভু সেটাতে খুশি হচ্ছেন। এভাবে মহাপ্রভুর অনেক লীলা
বর্ণনা করা রয়েছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে। যেহেতু আজকে আমি এই দোল পূর্ণিমা সম্পর্কে বলতেছি, তাই এই সম্পর্কে বলি। অন্য সময় এই মহাপ্রভুর অন্যান্য লীলা সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরব। এইভাবে মহাপ্রভু আবির্ভূত হয়ে এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করেছিলেন, কৃষ্ণ নাম করার শিক্ষা দিয়েছিলেন, কীভাবে ভগবানকে ভালোবাসতে হয়, কীভাবে ভগবানের নাম জপ করতে হয়, কীভাবে ভগবানের প্রসাদ আস্বাদন করতে হয়, সব কিছু শিক্ষা দিয়েছিলেন। তো আমরাও যদি এই হরির নাম জপ করি, ভগবানের প্রসাদ গ্রহণ করি, বৈষ্ণবীয় তিথিগুলো পালন করি, এগুলোতে মহাপ্রভু অনেক খুশি হবেন। তো আপনারাও সেই মহাপ্রভুকে অনুসরণ করুন, তাতে ভগবান শ্রীকৃষ্ণ খুশি হবেন, মহাপ্রভু খুশি হবেন এবং আপনার মঙ্গল সাধিত হবে। তো এই ছিল তৃতীয় কারণ। আর অন্যান্য কারণ আছে, এই তিথিতে ভগবান পুতনা নামক এক রাক্ষসীকে বধ করেছিলেন, অরিষ্টাসুরকে বধ করেছিলেন, তিনি কেশিদানবকে হত্যা করেছিলেন। তো এইভাবে যেহেতু এই তিথিতে ভগবান অসুর নিধন করেছিলেন এবং অনেক লীলা তিনি সংগঠন করেছিলেন, তাই এটি একটি মাহাত্মপূর্ণ তিথি। এই তিথিকে আমরা খুব ভালোভাবে পালন করতে পারি। তো আপনারা যদি সম্ভব হয় মহাপ্রভুর অভিষেক করাবেন, আর ভগবানের চরণে আবির দিয়ে সেই আবির প্রসাদ হিসাবে সকলের মস্তকে দিতে পারেন। তারপরে সবথেকে বড় বিষয় যেটা, এই তিথিতে আপনারা বেশি বেশি হরির নাম করবেন, যেটাতে ভগবান কৃষ্ণ এবং মহাপ্রভু বেশি বেশি খুশি হবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে যে কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা। এই কলিযুগে হরির নাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই। তাই আপনারা খুব ভক্তি করে ভগবানের এই দিব্য নাম জপ করুন, মহাপ্রভু খুশি হবেন, ভগবান খুশি হবেন এবং আপনার মঙ্গল সাধিত হবে। এই বলে আজকে এখানেই সমাপ্ত রাখছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।